কাকতারও মানে কি কাকড়ে তারা এরকম কিছু বনসাই তো মানে এটা কি গাছের চায়না বোট চায়না বোট চায়না বোট না কি বোট সকালে খাওয়া দাওয়া হয়েছে আমার দেখা মানে অন্যতম একটা শ্যালো ফ্যাক্টরি এটা আমার কাছে মনে হবে এটি কুষ্টিয়ার একটি বিখ্যাত তামাক ফ্যাক্টরি যার বেশিরভাগ পণ্য রপ্তানি করা হয় বিদেশে রাত দিন 24 ঘন্টা চলে কাজ রয়েছে অসংখ্য শ্রমিক রপ্তানিমুখী ফ্যাক্টরিটিতে কাজ করছেন নারী পুরুষ উভয়েই তবে আজকে আমরা ফ্যাক্টরি নিয়ে কোনো কথাই বলবো না তামাক শিল্প নিয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের এই ফ্যাক্টরির অন্তর্ভুক্ত একটি বাগান বাড়িতে ফ্যাক্টরি সংলগ্ন একটি বৃহৎ আকার বাগান বাড়ি রয়েছে এখানে আপনি প্রথমে দেখে চোখ ধাঁধিয়ে যাবে যে এত সুন্দর একটি বাগান বাড়ি ফ্যাক্টরিতে রয়েছে সাধারণত ফ্যাক্টরির মালিক বা বিশেষ গেস্ট যারা রয়েছেন বা বিদেশি বায়ার যারা রয়েছেন তারাই বিকেলবেলা এই সমস্ত খামার বাড়িতে ঘুরে বেড়ান এখানে রয়েছে বিভিন্ন ফল এবং ফুলের গাছ তবে এখানে আরো কিছু জিনিস রয়েছে যা আপনাকে আরো বেশি অবাক করে দেবে আমরা প্রথমেই এই বাগানে উৎপাদিত মালটা খেয়ে নিচ্ছি তবে মালটাটি কিছুটা কাঁচা হয় বেশি একটা টেস্ট পাওয়া যায়নি চলুন আগে এক নজরে দেখে নেই ফলে ফুলে ভরা এই বাগান বাড়ির কিছু স্বর্গীয় দৃশ্য ফল ও ফুলের বাইরে আরও কিছু সৌন্দর্য আপনাকে আরও বেশি অবাক করে দেবে এখানে রয়েছে ছোট আকারের একটি পাখির খামার যেখানে রয়েছে বিভিন্ন জাতের বিদেশি দেশি জাতের কবুতর ময়না টিয়ে এবং অন্যান্য বিভিন্ন জাতের পাখি ওই যেটা না ময়না আছে নাকি ওখানে স্ট্যামিনা থাকে ভালো ময়না তো পাখিকে খাবার যেমন লোক লাগিয়ে যে ওই ওখানে পানি ব্যবস্থা পানি প্রতিদিন পানি বদলা দিতে হবে পরিষ্কার করে ঝাড় দিবি পানি বদলা দিতে হবে প্রতিদিন দিনে 2-3 বার খাবার দিতে হবে এটা কেবল একটু আগে দিয়ে গেল আর ক্যাফেগুলো খাবার পাখির নাম কি এটাতে কাকতারও বলে তাহলে আমরা যেটা হচ্ছে ইসে দেই ওটা তো আমরা কাকতারই বলি ওই যে ধান খেতে তাড়ানোর জন্য যেটা দেই ওটার নাম কি কাকাতুয়া সরি ওটা তো কাকাতুয়া কাকতারও মানে কি কাকড়ে তারা এরকম কিছু কথা কয় না মিঠু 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 তুমি কি ঘর ঝাড়ু দিয়েছো মিথ্যা কথা বলার জায়গা পাও না ভণ্ডামি করো কি বলে এই সকালে খাওয়া দাওয়া হয়েছে হ্যাঁ
সকালে খাওয়া দাওয়া হয়েছে? কি খাই? আচ্ছা আচ্ছা, কি খাইছো সকালে? বাগানটি শুধু ফল ফুল বা পাখিতেই নয়, রয়েছে চারিদিকে বিভিন্ন জাতের সবজির চাষ। এই সবজি তারা নিজেরা খেয়ে থাকেন, আমাদেরও সুযোগ হয়েছে কয়েকবার এই সবজি খাওয়ার। এখানে চাষ হয়েছে বেগুন, ঢেঁড়স, বাঁধাকপি এবং ধুন্দল বা ঝিঙা জাতীয় বিভিন্ন ধরনের সবজি। বাগানের মাঝে মাঝে রয়েছে বড় জাতীয় ধরনের ড্রাগন ফল, তবে ড্রাগন ফল বড় না হয় আমাদের খাওয়ার সৌভাগ্য হয়নি। যার কাছে ছিল তার কাছে 8 বছর, আমি এখানে নিয়ে এসে রাখছি 4 বছর। এই গাছের নাম কিটা? বনসাই না বনসাই তো, মানে চায়না এটা কি গাছের মধ্যে? চায়না বোট, চায়না বোট, চায়না বোট না কি বোট? অনেক জায়গায় আমি দেখেছি, কিন্তু এই জায়গাটা আমার কাছে অন্যরকম ভালো লাগা কাজ করছে, কারণ একই সাথে ফ্যাক্টরি, ওই যে একসাথে ফ্যাক্টরি, আবার এই দিকটা হচ্ছে আপনার এই বাগান বাড়ির মতো। এই জায়গাগুলো যদি দেখেন, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ, মানে ভালো না লাগার কোনো সুযোগ নেই। আমার মনে হয় মানে প্রত্যেকটা ফ্যাক্টরি যদি এরকম পরিবেশ বান্ধব হয়, এরকম ভালো লাগার মতো হয়, আমার মনে হয় যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু কাজ করে মানে মজা পাবেন। রাত নামলেই বাগান বাড়ির সৌন্দর্য যেন আরো মোহনীয় হয়ে ওঠে, চারিদিকে ভরে ওঠে বিজলি বাতির আলো। সুপরিকল্পনার অংশ হিসাবে কখনো ফ্যাক্টরিতে আগুন লাগলে তার সেফটি স্বরূপ রয়েছে নিজস্ব রিজার্ভার। এখানে রয়েছে পানি, যেখান থেকে আগুনের মতো দুর্ঘটনা ঘটলে নিজস্ব পানির মধ্য দিয়ে এটি নির্বাপন করা সম্ভব। রিজার্ভার বা পুকুরের পাশে রয়েছে একটি সুনন্দিত সৌন্দর্যমণ্ডিত একটি রেস্ট হাউস, যেখানে বিদেশি বায়ার বা ইন্সপেকশনে আসা কোনো অফিসারদের কখনো কখনো থাকার সুযোগ হয়, বা মালিক পক্ষ কখনো আসলে এখানে সময় কাটান। সময় কাটানোর জন্য যথেষ্ট উপযুক্ত একটা জায়গা বলা যায়। এটা আসলে চোখে না দেখলে বোঝার কোনো সুযোগ নেই যে আসলে কতটা সৌন্দর্যমণ্ডিত জায়গা। বাংলাদেশের ফ্যাক্টরিগুলো এরকম হোক, এই প্রত্যাশা যে প্রত্যেকটা ফ্যাক্টরি যদি এরকম একটু করে জায়গা অন্তত সাজানো গোছানো পরিবেশ বান্ধব হয়, এটা ফ্যাক্টরিতে যারা শ্রমিক রয়েছেন, যারা এমপ্লয়ার রয়েছেন, যারা হচ্ছে কাজ করে সবসময় হাঁ বিদ্বেষ করেন, কর্মক্লান্ত থাকেন, তাদের জন্য কিন্তু একটা বড় ক্লান্তি বিনোদনের একটা হয়তো বা জায়গা হতে পারে, যদি সেখানে আবার অ্যাক্সেস থাকে তাদের। তো এরকমই হোক সেই প্রত্যাশাই মানে ব্যক্ত করছি।